কোনো মানুষ নাই পিন ড্রপ সাইলেন্ট স্টেশন ওতে 7 আও কোন বাজে রাত্রে 12টা রাত্রেবেলা বাজে গিয়া 9:30 আমি যাইরাম আগরতলা বাবার লগে যাইরাম সেখানে যাইরাম ভিডিওর লাস্টে দেখবা তোমরা ভিডিও তোমরা দেখা দেখো আর ট্রেন আইব নিউ করিমগঞ্জ যাইমুগিয়া নিউ করিমগঞ্জের মধ্যে ট্রেন ফার্স্ট ঘন্টা লেট অ্যাকচুয়ালি বিকালে আসলে ট্রেন যাইতে লাগে 11টার সময় রেডি গেছি এখন যাইরাম গিয়া বাবা যাইবা লগে কি আই গিয়া বেঁচে Kakor masuk lagi taman. Dia nanti ada SPS atau macam apa sih bang? Cerah. Kakor. Kakor. Betul, তোমার সুকৃতিপুর আইব আর কি taman. Kawan bodoh polis kaya. না অত করে আইতো নাই সময় লাগবো এটা পার লাইন আসতে চলে ট্রেন আছে এখন চন্দ্রনাথপুর এরপরে বিহারা হিলারা সুকৃতিপুর এরপরে বদরপুর এরপরে নিউ করিমগঞ্জ আর মোটামুটি 1 ঘন্টা আছে এত ও 10টা বাজে গেছে আমি পাচ্ছি 9:30 ওই তো আগরতলা বাই রোড টু 44 কিলোমিটার বাট আমি তো ট্রেনে যাইব তো এরকম রাত্রেবেলা ট্রেন জার্নি কিন্তু খুব মজাদার একটা রহস্যময় আমার খুব ভালো লাগে সুভাষচন্দ্র বসু এরকম তাই রাত্রেবেলা 14 বেশে ব্রিটিশের চোখদোলা দিয়া তাই ট্রেনে গেছিলা কাবুল আফগানিস্তান এরপরে সেই আফগানিস্তান থেকে জার্মানি বাই ল্যান্ড এরপরে জার্মানির থেকে সাবমেরিনে জাপান তালা আসলা কিন্তু আমার যেটা জার্নি না নেই এটা টেনশনলেস বিনা চিন্তায় জার্নি এনজয় করে যাইমু কিন্তু সুভাষচন্দ্র বসুর জার্নিটা খুব বেশি ভয় কাতর আছে যদি তাদের ব্রিটিশে ফাইলি তো আই গেলাম নিউ করিমগঞ্জ কিন্তু ট্রেন এখন আইসে না এটা অন্য ট্রেন আই গেলাম কিন্তু কোনো মানুষ নাই পিন ড্রপ সাইলেন্ট স্টেশনটা মানুষ নাই রে গলাই গিয়া থমথমে পরিবেশ এটা একটা আফ্রিকান স্টেশন লাগে কেনিয়া জিম্বাবুয়ে এরকম স্টেশন আছে মানে মনুষ্যবিহীন স্টেশন কোনো মানুষ থাকে না স্টেশনের মধ্যে কিন্তু ট্রেন দিনবেলা একবার বা দুইবার যায় একটা সিনেমা আছে শুধু একটা গল্প আছে চাঁদের পাহাড় এই চাঁদের পাহাড়ের মধ্যে একটা সিন আছে মুম্বাসার মধ্যে একটা ট্রেন আইতো মুম্বাসার জায়গা সেই মুম্বাসার মধ্যে ট্রেন দিনও একবার আইতো আর ট্রেনটা পুরাপুরি মরুভূমির মধ্যেও ট্রেনটা আর কোনো সময় সিংহে উৎপাত করতো এরকম একটা থমথমে পরিবেশ আমার এরকম ফিল মনুষ্যবিহীন স্টেশন দেখি আমার কথা মনে হয়েছে আমি যখন গেছিলাম রাজস্থানের মধ্যে রাজস্থান থেকে আমি যখন ব্যাক করলাম যখন গুড়িয়া উড়িয়া তো আমি একটা স্টেশনের মধ্যে আমি রাত্রেবেলা খাটাইছিলাম লালগড় স্টেশনের নাম তো লালগড় স্টেশনের মধ্যে যখন আমি রাত্রেবেলা নামছিলাম রাত্রেবেলা বাজে 11টার সময় তখন এই স্টেশনও কোনো মানুষ আসিল না পুরা নিজুম স্টেশন আর কোনো ওয়েটিং রুম আসিল না জাস্ট পুলিশ আসিল তো পুলিশে কইছিলাম যে রুম আসেনি পুলিশে কইছে রুম তো নাই তুমি শুই যাও তো আমি তো আসলাম প্ল্যাটফর্মের মধ্যে রাত্রেবেলা খাটাই দিয়েছিলাম ঘুমাইছিলাম মানে ডর লাগছিল আর গড় জায়গাটাও মানে একটা ভয়ানক জায়গা নাম শুনিও লাগে তো সেই স্টেশনের মধ্যে আমি রাত্রেবেলা খাটাইছিলাম প্ল্যাটফর্মের মধ্যে ঘুমাইয়া সেই দিনের কথা মনে হয়ে যায় আমার বেস্ট আসলে আর কি সেই দিনের কথা আর মশাই রাত্রেবেলা খামড়াই রাখছিল না আমার তখন বাজারে গিয়ে 10:31 মানে 22:31 মানে 10:31 ট্রেন এখন মানে বদরপুর আই গেছে আই যাব মোটামুটি আধা ঘন্টার মধ্যে আমি তো এই তো আইসে ট্রেন কুয়াশা অতিক্রম করিয়া মানে ছেদ করিয়া এরকম ট্রেন আইছে রেস্টু কই যে নামাইছে গিয়া এই ট্রেন জাস্ট 2 মিনিট থাকে এখানের মধ্যে ঠাকুর জলদি চলো রে ট্রেন স্কুল মধ্যে উঠে গেল হইছে এটা হলো গিয়া S6 ওটা S6 নেক্সটটা S7 ও তো ওটা S7 মনে হয় ও তো S7 বাহ ও S7 আও
উড়ি যাই তো কত নম্বর আপনার 75 26 এর ফোরটা 75 76 এগুলো 74 তো এগুলো 26 হ্যাঁ ওটা এখন উঠে গেছি ট্রেনও সিটও পাই লিছি বাবা উপরে মাইবা আমরা আর কি ট্রেনটা স্লিপার বুক করছি আর কি যেহেতু ট্রেনটা বিকালও ট্রেন আছে আর কি লগিয়া স্লিপারও ঠিক আছে কিছু নাই সিট পাই লিছি শুয়ে যাইব বাবাও ঘুমাই গেছেন উপরে আর এরকম অন্ধকারচ্ছন্ন কুয়াশা ভেদ করিয়া ট্রেন যার আসাম থেকে ত্রিপুরা ক্রস করিয়া গিয়ে ফাতার খান্দি আরো সাইড থেকে 5 ঘন্টার জার্নি বাকি তো কিপ ওয়াচিং আর ভিডিও দেখো তো পুরো লাস্ট অবধি এবং লেত্রা আর কি ট্রেনটা আর কি সোলো বাথরুম দেখাই জানি কি গন্ধ রে কি গন্ধ এই দেখো কিরকম টয়লেট খুবই শোচনীয় অবস্থা জল মনে নাই আই থিঙ্ক জল আছে এটা তো গন্ধে শেষ অবস্থা কোন বাজে রাত্রে 12টা আমিও ঘুমাই যাবো স্লিপার ক্লাস ঠিকঠাক আছে আর কি তিনটা 5 বাজের ঘুম টুম ধ্বংস করিয়া উঠতে লাগছে ঘুম থেকে মানে ফুসে গেছে আগরতলা আমি দিলাম যাই যখন টান দেবো ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আছে আগরতলা হোটেলের কোনো বুক নাই বাজে রাতে 3টা 5 কই গিয়ে উঠবো কি জানি না এখন প্ল্যাটফর্মেও থাকতে লাগবো দেখি কি হয় 3 ঘন্টা আই গেল দেখি চলো বুঝলাম না क्या करता है बो तुम बो আগরতলার ওয়েটিং রুমটা বহুত ভালো টয়লেট আছে মেল বা ফিমেল কিন্তু মেইন যেটা প্রবলেম ডেঞ্জারাস যেটা ইস্যু এটা হলো গিয়া চুরি চামারি প্রচণ্ড বেশি হয় আমরা সামনেও একটা মানুষের মোবাইল চুরি হয়েছিল আমরা অফিসের যেটা ওয়েটিং রুম আমরা উঠছি একটু কেউ চাও খাইয়া হয়ে সবাই চাহ খাই আহিছোঁ এই সামনে ভাইমো হয়তো দেখি এক কাপ চা দিয়ে মাসি খাইলাই আছে মোটামুটি বাজে রাত্রে 3:30 ওখন আমরা ওয়েটিং রুমও আছি আর ট্রেনে যাইব হোটেলে উঠছি না কারণ মিড নাইটে হোটেল ফাইমু করি কালকে খাম আছে
দাঁড়াও কই মুখ খেনে আইছি আগরতলা মানে বুঝানি রাত্রেটা কি লম্বা হয়েছে কই সন্ধ্যা হয়েছিল আসলাম করিমগঞ্জ মেলাতে গেলাম এরপরে মেলাতে গিয়ে আইয়া বাট টাত খাই রাত্রের ট্রেনে উঠলাম আগরতলা হয়ে গেলাম কিন্তু রাত্রে রয়েছে এখনো চলো যাই গিয়া ওয়েটিং রুমটা আরাম আছে একটু মানুষ বেশি নেয়নি গরম গরম এসি আছে কিন্তু এসি চলে না বলা হয়ে থাকে নাহলে তো ঠান্ডা পাগল গেলাম না মানে স্টেশনটা বেশি বড় না স্টেশনটা ছোটো বেশি বড় না সাইড তখন আমরা যাইলাম গিয়া হোটেলের মধ্যে হোটেল কই জানি না স্টেশনের বাইরে হইলে বুঝবো আমরা অটো পাইলে চলো তুমি ফেলাই দিয়ে আমার ধরছে প্রায় সকাল হয়ে গেছে এখন বাজে 6:30 মোটামুটি 1 ঘন্টা মতো আমি মনে ঘুমাইছি 1 ঘন্টা হইব খাও ওটাও নেও বাসলো ঠান্ডা খুব ঠান্ডা তোর যাবে নাই কুয়াশা করছে চালানো যান না ওই অবস্থা আমি কিছু অটোর গিয়া ওখানে আমরা আসি পোস্ট অফিস চৌমনি ওখানে আমরা একটা হোটেলে উঠবো গিয়া দেখি কোনটা যে দামি এগুনা বেশি দামি লিব এই লইছে না 2,500 টাকা দাম কয় আমরা আরেকটা দেখে লিব এখন সামনে আরেকটা হোটেল দেখি সিটি সেন্টার না কিতা হয় দেখি কিতা হয় আগুন দাম হইলে তো আর উঠতো নাই একদিনের থাকার কথা এখন হই আগরতলা এবার পিছনে মেইন যে রিজন এটা হলো গিয়া ভিসা বাংলাদেশের ভিসা মানে বাবা আর মা যেতে বাংলাদেশ নেক্সট উইক এটা হলো গিয়া তারা ভিসা অ্যাপ্লাই করা দিয়েছিল 1 সপ্তাহ আগে তো অ্যাপ্লাই করে দিয়েছিল 1 সপ্তাহ আগে ওখন আইসুন 1 সপ্তাহ পরে ভিসাটা নেওয়ার লগিয়া আর কি তো ভিসাটা 1 ইয়ারের ভিসা আর কি আমারও ভিসা করছুন অ্যাপ্লাই তো যখন তখন বাংলাদেশ যাইব আর কি 1 ইয়ারের আর কি তো আজকে আর কি ভিসা দিব 3টার পরে বাংলাদেশ হাই কমিশন অফিস থেকে আর কি তো বাবার আমি যাইমু ভিসা আনাত আর ভিসা কেমনে অ্যাপ্লাই অনলাইনে কেমনে জমা দেওয়া হোল প্রসেস আমি নেক্সট ভিডিওতে আমি কইমু খুব ইজি প্রসেস বাংলাদেশ ভিসা অ্যাপ্লাই করা আর পাওয়াটাও তো ভিডিও ফোন তো নেক্সট ভিডিও আমি দেখাইমু আমি গেছি বাংলাদেশ হাই কমিশন অফিসে গিয়া কিন্তু করতাম পারিতে করবো আর কি তো ও ভিডিও এখন একটু কিছু খাইয়া বাইরে মু বা একটু ঘুমাইমু ঠিক আছে ভিডিও ফোন তো টাটা বাই বাই ভালো লাগলে লাইক করে কোনো শেয়ার করে টাটা বাই বাই